नरम विष्णु शशिवर्णम चतुर्भुजम् प्रसन्नवदनम् ध्याये सर्वविघ्नो वशान्तये। नमस्कार, शुभेच्छा। मैं लाइव प्रोग्राम शुरू कर फोन करबें। आज के डिसकाशन देव सामने अमावस्या, यही नहीं किसी टोटका देव एर अनेक अमावस्या टोटका दीजिए। क्या बार बार बी सब टोटका सबाई सब समय करबें ना, रिपिटेडलि क्या हमें जो टोटका दीची एक कारण जो हजार हजार टोटका दीजिए एक जन खाता तैरी गए। सब टोटका सवार जो नय, बार बार रिपिटेडलि सब टोटका सवार जो नय। जी टोटकागुलो देखें अपना एक बार कर फलप्रद हो तेल अन्न टोटका अप्लाई करबें ना से ही पार्पासे भलोक शुनबें कथाटा। और जदि देखो अपनी एक पार्पासे टोटका करा भलो हलो ना को रेजल्ट पाँच तेल स्टप कर नेक्स्ट डे हमारे आर दिए अप्लाई करबें ये क्योंकि जो अपना सूट कर गए से चेंज कर अन्न को जिस कर बार बार टेस्ट करते हैं से ओषुधर मत हतो देखिए जी ओषुद सूट कर गए से आर आनी चेंज कर अन्न ओषुद दिखन ता कमे बरंच टोटका दी दादा दूदिन जगह दूदिन करबें एक दिन से दूदिन अपनी चार दिन कर रेजल्ट भलो पाने जो मन कर रेजल्ट भलो से ही बाड़ी दिन मैं परिमाण बाड़ी दिन ओषुद खावना एकदम सोजा बार बार बोलिए अपना से जलर मत सरल कर दिए कथा बोलते चेष्टा कर अपना जान अपन पुरो बोधगम्य है बेपार्ट क्या प्रोग्राम सबाई देखें सवार जो हमार प्रोग्राम चेष्टा करी सबाई क्लायेंट सबाई भिवार्स हमारे आसते हैं एम सबाई भिवार्स हमार प्रोग्राम शुनुक हमार प्रोग्राम शुने ता जान अंत बोझार चेषा कर स्टोरिटा जे एकदम सरल सरलिक जलर मत सरलिकृत कर दे चेषा करी अपन का। तो एक कथा माथाय रखबें सब समय माथाय रखबें जो सब ओषुद सवार जो नय सब टोटका सवार जो नय जो हमें बुकिंग नम्बरगुलो तो अवश्य अलरेडी अपना जेने गेन कारण हमारे बुकिंग नम्बर सकल अलरेडी फोनो करें सब चेम्बर अलरेडी खुले गए सब चेम्बर खुले गए आप टू मालदा अब्दि खुले गए हमें चेषा करो एरपर आप टू बाड़ाते नर्थ बेंगल तो जा चेषा करब सूतरा मुहूर्ते पासीना जरा नर्थ बेंगल तरह मालदाटा अपना इमिडिएट जो बेपार मालदाटा आर जरा कृष्णनगर लोकाले जरा आदास आरा बैकपुर यदि चुचुड़ा शराफुलीटा होना चुचुड़ा शराफुलीटा हमें चेंज हो चुचुड़ा होता चुचुड़ा चेम्बर पुरो चेम्बर चुचुड़ा अपना अवेलेबल मन करबें चुचुड़ा जमन डेट आज है सरम भाव ही पाने आप चुचुड़ा के अच्छा यदि बैरकपुर रही है यदि चुचुड़ाओ रही है यदि हमारे बनो चेम्बर निजस्व चेम्बर रही है से प्रत्येक हाँ बनो चेम्बर हमार सत्य बोलते बनो चेम्बर तो जो चेंज हो से अपना जानते पर बनो चेम्बर अब हम चेंज हम होते अपनारा पर जानते पर अवश्य मीडिया से बोले देव और अभी नतून एक चेम्बर नेारों चेष्टा कर दमदमे दमदमे बाकटा हे कालीघाटे चेम्बर जेमनी रही है ये बी আমি সোনারপুর অথবা বারুইপুর একটা চেম্বার ইমিডিয়েট করব যারা ওই লাইনে যারা আসতে চাইছেন ওই দিককার যারা আচ্ছা দক্ষিণের লোকেরা তারা ওই কালীঘাটে আর না এসে আপনি সোনারপুরে আসতে পারবেন। সোনারপুরে আমি ইমিডিয়েট একটা চেম্বার নেব জানুয়ারি মাসেই আমি স্টার্ট করব জানুয়ারি মাসেই স্টার্ট করব সোনারপুরে ওইদিকে লোকেরা যদি আসতে চাইছেন মানে পুরো দক্ষিণের লোকেরা মানে তারা মানে যারা সোনারপুর বজবজ বারুইপুর প্রত্যেকের ডায়মন্ড হারবার প্রত্যেকে আমাকে সোনারপুর জায়গাটা আমি চেম্বার নিচ্ছি যদি আপনাদের মনে করেন জায়গাটা কালীঘাটে অনেক আসতে অসুবিধা হয় যদি সোনারপুরে আপনি আমাকে পাবেন। আরেকটা চেষ্টা করব আমি জানি না এখনো কথা দিতে পারছি না ওইটা ডায়মন্ড হারবারটা আমি ট্রাই করব সেটা যদি হয়ে যায় নিশ্চয়ই আমি নেব কিন্তু সোনারপুরটা ইমিডিয়েট এই জানুয়ারি মাসে আমি নেওয়ার চেষ্টা যদি সোনারপুরে আসতে চাইছেন তাহলে কিন্তু এখন থেকে বুকিং করতে হয় যদি আমার স্কলে আমার সোনারপুরের চেম্বারটা আপনি হয়তো লেখা পাবেন না কিন্তু সোনারপুরের চেম্বারটাও পাবেন দমদমের লোকেরা যদি মনে করেন যে বনার চেম্বার আসতে হচ্ছে দমদমের চেম্বারটাও পাঁচশো হয়তো একবার করে আমি বসবো সুতরাং আমি প্রত্যেকটা চেম্বারে আমি আসতে চালু করছি আর আদার সারাউন্ডিং যারা এরিয়া আছেন বনার চেম্বার বা সিটিমার চেম্বারটা পাবেন ওটাও চেঞ্জ হতে পারে চেম্বার হয়তো চেঞ্জ হয়ে আমরা ডানলে আসতে পারে আমি বারবার রিপিটেডলি বলে দিচ্ছি এই জন্য অরিধর কিছু না আমার বুকিং নাম্বারটা আপনার সবসময় লিখে রাখবেন বুকিং যারা এখন অনেক সময় আমাকে সবসময় পান না হয় কিছু কিছু বলছেন যে আমার ব্যানার্জি টাইটেল দিয়ে অনেক অ্যাস্ট্রোলজি চলে যাচ্ছেন এইটা ভুল করার কোনো দরকার নেই আমার ফোন নাম্বারটা লিখে রাখবেন বুকিং নাম্বারটা সবসময় আমি ধরি বা আমার যারা ভাইরা আছেন তারা ধরে আপনাকে প্রপার গাইড দিয়ে দেবে কোনো ওরিড হওয়ার কিছু নেই কোনো কনফিউশন হওয়ার কোনো ব্যাপার নেই যদি মনে করেন যে চেম্বার আসতে চাইছেন একটু খালি ফোন করে ডিরেকশনটা নিয়ে নেবেন দেখবেন টোটালি আপনার সাথে কোঅপারেট করবে তা যদি একবার না ধরে দ্বিতীয়বার ধরবে ঠিক তৃতীয়বার ধরবে আপনার সাথে টোটালি কোঅপারেট করবে আমি এত বড় কথা দিচ্ছি কারণ আমি আপনাদের মিডিয়াতে যেরকম আমি চেম্বারও সেরকম আমি অফলাইনে যেন অনলাইনে সেরকম আপনাদের কাছে আমি খুব সহজলভ্য হতে চাই যেন আপনারা যেন আমাকে হাত ছুলেই ধরতে পারেন অনেকে আমি বলি আমি আমি সেলিব্রিটি মোটেও নয় আপনাদের আপনাদের নর্মালি ভাই আপনাদের ঘরের লোক আমি পারত আপনাদের দাদা বলুন ভাই বলুন বন্ধু বলুন যাই বলুন সব আপনাদের ঘরের লোক আমি আমি আপনাদের নর্মালভাবেই আপনাদের সাথে থাকতে চাই আমি কখনো সেলিব্রিটি নই সেলিব্রিটি হতেও চাই না
আমিও রাস্তাঘাটে চলি, আমিও ট্রামে বাসে উঠি, আমি সব কিছুই করি। সুতরাং আমি একদম নর্মাল, আমার বিহেভ নর্মালভাবে আমি চলাফেরা করি। সুতরাং আমি এখানে কারো নিন্দাচার্য করতে বসি না, আমি কারো করার পছন্দও করি না, কারণ আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকতে চাই, আমি প্রফেশনে ডুবে থাকতে চাই। আমার এই প্রফেশন ছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই, কারণ এইটাই আমার ধ্যান ধারণা। আমি সবসময় বলি এটাই আমার ধ্যান ধারণা, এটাই আমার সব। যাই হোক, আমি যেটা নিয়ে ডিসকাশন করতে চাইছিলাম, ইমিডিয়েট অমাবস্যা রয়েছে, অমাবস্যা প্রতি মাসেই আসে, কিন্তু আপনারা তো প্রথম প্রথম কোনো কেউ কেউ আমার প্রোগ্রামে তো নতুন শুনছেন, তাদের জন্য বলছি, সামনে অমাবস্যার জন্য একটা কাজ করবেন। কি করবেন? আমি এর আগেই রুটি টোটকা দিয়েছিলাম রাত্রি 12টার আগে, ওই যখন আপনি সন্ধ্যা আপনার বাড়িতে রুটি তৈরি হয়, যখন একটা ফার্স্ট রুটিটা আপনি তুলে রাখবেন, ফার্স্ট যে রুটিটা বানাচ্ছেন সেই রুটিটা তুলে রাখবেন রাত্রি 12টার পরে, সেই রুটিটা সরি রুটিটা তুলে রাখবেন। খাওয়া দাওয়া হয়ে গেল কোনো অসুবিধা নেই, হাত পা ধুয়ে নেবেন, যদি পারেন একটু পরিষ্কার জামাকাপড় পরেন, ওই একটু জামাকাপড়টা পরবেন না, সেই রুটি পরিষ্কার জামাকাপড় পরে ওই যে রুটিটা লিখলেন সরি রুটিটা যে নিয়েছেন সেই রুটিটা মধ্যে 31টা বিউলির দানা, রুটির মধ্যে 31টা বিউলির দানা, ভালো করে শুনুন। এই টোটকাটা এর আগে হয়তো আমি দিয়েছি, কিন্তু একটু ঘুরিয়ে আবার দিচ্ছি, অনেকে বলছেন কারোর কারো হয়েছে কারোর কারো হয়নি, আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। 31টা বিউলির দানা, নিখুঁত বিউলির দানা নেবে 31টা বিউলির দানা। সেই বিউলির দানা মনে করেন বাড়িতে কোনো অশুভ কিছু রয়েছে বা বুঝতে পাচ্ছেন বা কারোর উপরে কোনো অসুভ কিছু দেখতে পাচ্ছেন, তাই 31টা বিউলির দানা নিয়ে যেই ব্যক্তির উপরে প্রবলেম হচ্ছে তার মাথার উপরে 31 বার মাথার উপরে ঘুরিয়ে নেবেন, মুখটা তার দক্ষিণ দিকে থাকবে। তখন একটাই কথা মন্ত্র বলেন, খুব শর্ট মন্ত্র বলছি, ওম দুর্ভাগ্য নাশিনী তুং দুর্গায় নমো, ওম দুর্ভাগ্য নশিনী তুং দুর্গায় নমো, এই মন্ত্রটা এই অমাবস্যার দিন রাত্রি 12টার পরে এই রুটির কাজটা করতে করতে 31 বার করবেন। যার প্রবলেম হচ্ছে তার ক্ষেত্রে এটা করে তার মধ্যে অবশ্যই একটু মানে সিঁদুর দেওয়ার চেষ্টা করবেন, এক চিলতে সিঁদুর দেওয়ার চেষ্টা। তাহলে আমি টোটকাটা বলছি, কন্টিনিউ করবো নিশ্চয়ই, ফোনটা ধরে নিয়ে কথা। হ্যালো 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 হ্যালো, নমস্কার দাদা। নমস্কার, আমি রাজপুর থেকে বলছি, সৌভিক দাস। কোথা থেকে? রাজপুর। সেটা কোথায়? রাজপুর আপনার এই সোনারপুর বারাইপুর। ও সোনারপুর আর রাজপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দক্ষিণ সাইডে। আমি এখনই সোনারপুর নিয়ে কথা বললাম। হ্যালো, আমি এখনই সোনারপুর নিয়ে বলছিলাম, সোনারপুরে আমার নতুন চেম্বার শুরু হচ্ছে বলে দিলাম আপনাকে, রেখেও বললাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা একদম সোনারপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স হবে 5-7 মিনিটস, ঠিক আছে? আপনার ডিটেলে পেয়ে যাবেন, বুকিং এর ফোন করবেন, কিন্তু এটা 15 তারিখ পর থেকে শুরু হবে, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আজকে নিজের সম্বন্ধে জানবেন, আপনার নামটা বলুন। রাজপুর থেকে সৌভিক। সৌভিক কি? সৌভিক দাস। ডেট অফ বার্থ কাইন্ডলি? 27 হ্যাঁ 4 হ্যাঁ 1981। টিভি চলছে না তো? না না, টিভি চলছে। সময়টা কাইন্ডলি? সময় হচ্ছে সকাল 11টা। জন্মস্থান এখানে? আপনি কোনদিন প্রোগ্রাম দেখেছেন আমার? হ্যাঁ দাদা, প্রোগ্রাম দেখেছি, এখন ফোনও করেছিলাম একবার লাইভে, কিন্তু লাইনই পাইনি দাদা। ও সোমবার ছিল? হ্যাঁ সোমবার ছিল। সোমবার? হ্যাঁ। কর্কট লগ্ন মকর রাশি জানা আছে? হ্যাঁ রাশি তো জানা ছিল। মকর রাশি? হ্যাঁ। শোভনা নক্ষত্র, আপনি একটু কথা কম বলেন। যিনি দেখছেন কারোর সাথে মতবিরোধ হচ্ছে, আপনি সেখানে কথা না বাড়িয়ে চুপচাপ চলে আসেন, মানে আপনি টাসেলটা পছন্দ করেন না, মানে কারোর সাথে অশান্তিটা পছন্দ করেন না। এই জিনিসটা আপনার মধ্যে, মানে এই জিনিসটা কিন্তু খুব ভালো জিনিস, এর জন্য হয়তো আপনাকে অনেক কাজে অনেক জায়গায় স্যাক্রিফাইস করতে হচ্ছে, কিন্তু এই স্যাক্রিফাইসে কিন্তু বিরাট মূল্য জানেন তো, স্যাক্রিফাইসের বিশাল মূল্য একটা, কিন্তু আপনার যেটা রয়েছে আপনি অর্থ কামাচ্ছেন ঠিকই, অর্থ বেরিয়ে যাচ্ছে একদম। আপনি কিন্তু উপরে ইনকাম করেন, আপনি যে ধরনের কর্ম করছেন তাতে উপরে ইনকাম করেন। হ্যালো, উপরে ইনকাম করে সেই অর্থ কিন্তু ধরে রাখতে পারছেন, জলের মতো বেরিয়ে যাচ্ছে। কিন্তু
রোজার করেছেন আপনি? হ্যাঁ, কিন্তু বাজেভাবে খরচাও করেছেন। হ্যাঁ, খরচা হয়ে গেছে। হ্যাঁ, এই বাজে খরচাটাই ছাড়তে হবে আপনাকে। আপনার সর্দি কাশি টেন্ডেন্সি আছে? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগা ধাঁচ আছে। মা কেমন আছেন? ভালো আছেন, একটু শারীরিক ঠান্ডা, মাঝে মাঝে একটু প্রবলেম হয়। আপনার বাড়িতে, হ্যালো, আপনার বাড়িতে প্রতিষ্ঠিত কোনো মন্দির আছে? আমাদের বাড়িতে মন্দির আছে, আমাদের পাড়াতেও মন্দির আছে। না না, আপনার বাড়িতে কোনো প্রতিষ্ঠিত মন্দির আছে, কোনো মায়ের মন্দির? মা কালীর মন্দির আছে। আচ্ছা, অপরস আছে, এটাই অ্যাস্ট্রোলজি, এটাই অ্যাস্ট্রোলজি। আচ্ছা, আরেকটা কথা বলি, কখনো বিনা কারণে আপনাকে কেউ ব্লেম দিয়েছিল, কোনো বড় ব্লেম এসেছিল সেটার জন্য কোনো পুলিশি চাপে পড়েছিলেন? হ্যাঁ, একটা জমি নিয়ে। হ্যাঁ, মিথ্যে কারণে, কিন্তু সেটা আপনার অথেন্টিক জমিটা কিন্তু আপনারই। হ্যাঁ হ্যাঁ, সে কেউ এটা আপনার, কেউ এটা এই জমি ব্যাপারটা কেউ আপনাকে মিথ্যে চাপ সৃষ্টি করে সেটা মানে নিজের দখলে নিতে চেয়েছিল? হ্যাঁ, নিজের দখলে নিতে চেয়েছিল, আর বলছে নাকি আমি আমার অনেকটা জমি, সরকারি জমি না, আমি নাকি দখল করে রেখেছি। সেটা কোনো আইনি ঝামেলা হয়নি, কিন্তু আপনাদের লোকাল লোক দিয়ে মিটিয়ে নিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব ডকুমেন্ট আছে। মিটে গেছে ঝামেলা? হ্যাঁ মিটে গেছে তো। হ্যাঁ মিটে গেছে, ওই আর এখন আপনার প্রশ্ন কি আর্থিক পরিস্থিতি নিয়ে? নিজে কিছু করতে চাইছেন? নিজে ব্যবসা করতে চাইছেন? এই মেডিকেল রিলেটেড ব্যবসাই করুন, মেডিকেল লাইনেই থাকবো। একদম মেডিকেল লাইনে ব্যবসাটা কি করবেন জানেন? কোন কোন আপনার সাথে যেসব কোম্পানি আপনি কাজ করেন তাদের কোন একটা কোম্পানি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিন। ডিস্ট্রিবিউটারশিপ একদম 200-2000% কনফার্ম। ইনভেস্ট হয়ে যাবে, ইনভেস্ট হলে আপনি লোন পাবেন। আচ্ছা, লোন পাবেন আপনি? আচ্ছা, আপনি লোন নিন, আপনি লোন শোধ করতেও পারবেন। আচ্ছা, আমি কথা দিলাম আপনি লোন শোধ করতে পারবেন। আচ্ছা, আপনি ছোটবেলায় খেলাধুলায় খুব ভালো ছিলেন? হ্যাঁ খেলাধুলা এখনো করি আমি। হ্যাঁ, তাহলে লোন আপনি শোধ করতে পারবেন, কথা দিলাম আপনাকে আমি। আমি সহজে লোনের কথা হাঁটি না, আপনি লোন নেবেন, ঠিক আছে? লোন নিয়ে এগোন, বুঝেছেন? বিয়ে করেছেন তো? বিয়ে করেছেন? মাঝে মাঝে ওয়াইফের সাথে একটু মতবিরোধ হয়ে যাচ্ছে? সেটা সেটা আর মাথাটা গরম করবেন না মাঝে মাঝে। আপনি এমনি আপনি খুব ঠান্ডা মাথার লোক, মানে অ্যাডজাস্ট করে বেরিয়ে আছেন, কিন্তু রেগে অনেকক্ষণ সহ্য করতে হয়তো দুম করে একটা কোনো ঘটনা ইয়ে করে ফেললেন। আপনি তো অ্যাডজাস্ট করেন, আপনি ওই ঠান্ডা মাথায় বেরিয়ে আসেন, কিন্তু অনেকবার হয়তো এক কথা কেউ বারবার বললে তখন আপনার আবার কষ্ট, হয়তো মাথায় রক্ত চেপে গেলে এটা আবার হয়ে যায়। হ্যাঁ, এটাও আপনার মধ্যে আছে। আপনি এমনি অ্যাডজাস্ট করলো, হয়তো বেশি কোথাও কোনো ইয়ে হচ্ছে, আপনি ঠান্ডা মাথায় বেরিয়ে এলেন, কিন্তু সেই কথাই কেউ যদি রিপিটেডলি আপনাকে বলে আপনার তখন আবার মাথাটা যায় বিগড়ে। সেটা আপনার লোকে অনেকে বোঝে এই ব্যাপারটা, ওই জন্য আপনাকে প্রচন্ড ইরিটেট করার চেষ্টাও করে, কিন্তু আপনি ইরিটেট হবেন না, আপনি ঠান্ডা মাথায় আপনি যুদ্ধ জয় করতে পারবেন। আমি জানি আপনি ভীষণ ঠান্ডা মাথার মানুষ, তো আপনি এটা পারবেন, আপনি পারবেন। আপনি আপনার মেডিসিন লাইনে আসুন আপনি, বুঝেছেন? আর মেডিসিনের যে এটা সবটা কথা দক্ষিণে মুখ রাখবেন, মেডিসিনের শপের দক্ষিণ দিয়ে মুখ করবেন। হ্যাঁ, দক্ষিণ দিক অথবা পূর্ব দিক, ঠিক আছে? আপনি লাইনে আসুন, আমি আপনাকে অ্যাসিওর করছি আপনার প্রফেশন দারুণ হবে। না আগে দেখে নেবেন আবার কবে চেম্বার না আপনার সেগুলো দেখে নেবেন, ঠিক আছে? কিন্তু আপনার ইমিডিয়েট চেম্বার কালীঘাট রয়েছে, ঠিক আছে? আপনাদের ওই দক্ষিণের লোকেরা অনেকেই কালীঘাটেই আছে, আমার কালীঘাট অনেক পুরনো চেম্বার, ঠিক আছে? কিন্তু আপনি সোনারপুর যদি আসতে চান একটু ওয়েট করতে 15 তারিখের পর থেকে। ওকে, ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ, দেখুন একটা কথা বলি, আমি সবসময়ই বলি যে আপনি যে প্রফেশনটা নিয়েছেন সবসময় যে আপনি প্রফেশনে ভুল চুজ করেছেন তা কিন্তু নয়। বেশিরভাগ লোকে কিন্তু প্রফেশনটা ঠিক হয়, আর কিছু যখন দেবে সে ঠিক হয় কখন, যখন ওটাতে আপনি ডেভেলপ পেয়েছেন, তখন সবসময় তো আপনি একসঙ্গে যাননি নিজের। আপনারা আমার সবসময় বলে আমাদের সবসময় সিক্সেন্স আপনাদের মধ্যে কাজ করবে, আমাদের মধ্যে সকলের মধ্যে কাজ করে, ইনটিউশন মানে কম বেশি সকলের মধ্যে আছে, আমাদের অন্তরাত্মা আমাদের কী বলে। আমি সবসময় বলি আপনি যখন কোনো ডিসিশন নিচ্ছেন আপনার অন্তরাত্মাটা কী বলছে, আপনার প্রথম মনটা কী বলছে। আমাদের মনে দুটো মন সবসময় কাজ করে, আমি এখনও বললাম সবসময় বলি, প্রথম মন যেটা বলছে, অন্তরাত্মা যেটা বলছে সেটাই আপনি করার চেষ্টা করবেন। দেখবেন যদি তাতে যদি আপনি কনফিউশন হন, তাতে যদি ডিসিশন, তাহলে কারোর সাথে কনসাল্ট করবেন। দুটো মন দোড়মারা করবেন না আপনি কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারেই
কোনো রিলেশনের ব্যাপারে বলুন, কোনো চাকরির ব্যাপারে বলুন, কোনো ব্যবসার ক্ষেত্রে বলুন, কোনো কারোকে ভালো লাগার ব্যাপারে বলুন, যে কোনো ব্যাপারে আপনার প্রথম মন যেটা বলছে, আপনার প্রথম মন যেটা বলছে সেটাকেই আপনি লাইক করুন, সেটাকেই আপনি বেছে নিন, সেটা আপনার জন্য অনেক বেটার হবে, সেটা আপনার জন্য অনেক বেটার হবে। যদি না পারেন কাউর সাথে তখন কনসাল্ট করুন, আগে দেখুন আমার এটা দিয়ে কী রেজাল্ট আসছে, আমি কি এটা ভালো থাকবো, কোন রিলেশনের ব্যাপারে দেখুন আমি কি এটা ভালো থাকবো, ভবিষ্যতে আমাদের কী প্রবলেম হতে পারে সেই প্রবলেমটাকে ওভারকাম করতে পারবো, প্রবলেম সব কিছুতে হতে পারে, নতুন কোনো ব্যাপারে কিছু ইনভেস্ট হতে বা ইনভলভ হতে গেলে বা ইন্টারেস্ট দেখাতে গেলে নতুন একটা সব কিছুই পাবে, নতুন একটা ব্যবসা আরম্ভ করতে আমার প্রথম ব্যবসা চলবে না, নতুন বিয়ে করলেও একটা সম্পর্কে নিজের মধ্যে একটা ডিস্টার্ব অনেক সময় হয় অনেক ফ্যামিলি এসে পরে আবার ঠিক হয়। সুতরাং সব কিছুর ক্ষেত্রেই বলছি যখন কোনো ডিসিশান নিতে গিয়ে যে প্রথম মন যেটা করবে, কেন আমাদের কেন আমি কথাগুলো বলছি, আমার কিছু ক্লায়েন্ট এখন প্রচণ্ডই ভারাক্রান্ত হয়ে আছে, তারা ডিসিশান ঠিক মতো নিতে পারছে না, আমি অ্যাস্ট্রোলজিটাকে বাস্তব জায়গায় নিয়ে আসতে চাই, কেন চাই, আমি অ্যাস্ট্রোলজির গুরুগম্ভীর কথা বলতে চাই না, আপনাদের সে জলের মতো একদম সরল সিঁড়ে করে দিয়ে আপনাদের ভিতরে ঢুকিয়ে দিতে চাই যে অ্যাস্ট্রোলজিটা কোনো মানে সে হেভ কিছু বাঘ ভাল্লুক কিছু নয়, এটা আপনাদের লাইফের সাথে সারা জীবনের লাইফের সাথে এটা জড়িয়ে আপনি কিভাবে চলবেন না চলবেন এই অ্যাস্ট্রোলজি আপনাকে সেটা বলে দেবে। উচিত যদি প্রপার অ্যাস্ট্রোলজার হয় আপনার যদি ডেট অফ বার্থ না থাকে, ডোন্ট টোরি টেক ইট ইজি, কেন বললাম ভাষাটা, এটা হচ্ছে আপনার হাতটা রয়েছে, হাত না থাকুক আপনার ছবিটা রয়েছে, আমার হ্যান্ড রাইটিং না পারেন, আপনি লেখাপড়া তো সেভাবে করেননি, হ্যান্ড রাইটিং জানেন না, আপনার মুখ রয়েছে, আপনার আদার্স লোক রয়েছে, আপনার ছেলেমেয়ে প্রত্যেকে কোনো না কোনোভাবে বিচার এসে যায় আসবেই, আমি অ্যাস্ট্রোলজিটা আমার বংশ পরম্পরাভাবে আমি টেনে এনেছি, আমি দুম করে গজিয়ে ওঠা অ্যাস্ট্রোলজি হয়নি, এত বড় কথা বললাম, সুতরাং এইটা আমার রক্তে, এটা আমার রক্তে, আমি এত বড় কথা বলছি এটা আমার রক্তে, সুতরাং আমি সেইভাবেই জিনিসটা মেনটেন করার চেষ্টা করি, আমি অবশ্যই আমার এটা প্রফেশন, অবশ্যই আমার অর্থের দরকার আছে, কিন্তু অর্থটাই আমার সব কিছু উদ্দেশ্য নয়, আমার প্রফেশনটা ভালো রেখে আপনাদের ভালো রাখাটা আমার একটা মেন উদ্দেশ্য, তার বিনিময়ে অবশ্যই আমি সার্ভিস চার্জ নিই, তার বিনিময়ে আমার নিজেই আমার সব কিছু প্রয়োজন, একটা চ্যানেলের খরচা আছে, একটা নিজের খরচা আছে, অল টাইপ অফ এক্সপেন্স আছে, সুতরাং আমার এগুলোও প্রয়োজন আছে, সুতরাং আমি সেগুলো মিটিয়ে নিয়ে আমার যতখানি প্রয়োজন ন্যূনতম খরচাটা আমি যারা আমার কাছে এসেছেন তারা জানেন, যতখানি ন্যূনতম খরচা নেওয়ার আমি নিয়ে আপনাদের সার্ভিস দেয়, কারণ আমি সার্ভিসটা দেওয়ার জন্যই আমি প্রফেস, আমি যখন এসেছিলাম আমি নিজেই মনে মনে শপথ করেছিলাম লোকের সার্ভিসটা ঠিকমতো দেবো, আমি প্রত্যেক লোকের ফোন নিজে রিসিভ করে কথা বলি, আমি অনেক সময় আমার যারা আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে তাদেরকে আমি অনেক সময় ফোন ধরতে দিই না বা তাদেরকে আমি ফোন রাখি না, হয়তো তাদেরকে আমি নিজে ডাইরেক্ট কথা বলি, সুতরাং আমি চাই আপনাদের সবার মধ্যে আমি থাকতে, সবাইকে ঠিকভাবে সার্ভিস দিতে, কেন আমি বারবার বলছি আমার অর্থ প্রয়োজন কিন্তু অর্থটাই সবকিছু বিচার্য বিষয় নয়, কেন আপনাদের সার্ভিস যদি না দিতে পারি, আপনাদের যদি ঠিকভাবে সেই হেল্পটা না সহযোগিতা না করতে তাহলে আপনারা আমাকে কোনো একটা ছুড়ে দেবেন, কারণ মার্কেটে প্রচুর অ্যাস্ট্রোলজার রয়েছে, প্রচুর আছে, প্রত্যেকে মানে কেউ খারাপ নয়, প্রত্যেকে ভালো, ওই যে বললাম একটা কথা কাউকে না কাউকে ভালো লাগি, ভালো তো লাগতেই পারে, যাই হোক যেটা বললাম ওই যে সিঁদুর আর ওই মাস্কারাটা নিয়ে একচিটা সিঁদুর দেবেন, ওটা নিয়ে একত্রিশবার ঘুরিয়ে নিয়ে মন্ত্রটা বলবেন, বলে নিয়ে ওটা চার রাস্তার মোড়ে গিয়ে ফেলে দিয়ে আসবেন, সে নিজে যদি করতেন খুব ভালো, বা বাড়ির যে আপনার যে হিতাঙ্গী বাড়ির যে আপনার ব্লাডিয়ার লোকেরা আছে তারা করবেন, শনিবার মঙ্গলবার দিয়ে কাজ করবেন বা অমাবস্যার দিন করবেন, শনিবার মঙ্গলবার দিয়ে করবেন অথবা অমাবস্যার দিন রাত্রি বারোটার পরে করবেন, দারুণ কার্যকরী টোটকা, যদি এটা বাড়ির ক্ষেত্রে করেন বাড়ির চতুর্দিকে ছুঁয়ে নিয়েও করতেন, কিন্তু রুটিটা যেন অবশ্যই আটকায় প্রথম রুটিটা, বাড়িতে বাইরে থেকে কিনে আনা রুটি করবেন না দয়া করে, সেটা মানে বাড়ির বানানো রুটি কিন্তু প্রথম রুটিটা করবেন, সেই রুটিটা নিয়ে রাত্রি বারোটার পরে ওই সিস্টেম মেনটেন করে ওই মন্ত্র বলে, যদি নিজেরটা নিজে করতে পারেন নিজে ঘোরাতে পারবেন না নিজে ফিরে আসতে পারবেন, অন্য কাউকে বলে নিজের বাড়ির যে আপনার ব্লাডের বাবা মা হতে পারে, আপনার ছেলেমেয়ে হতে পারে, আপনার ভাই বোন হতে পারে করে, বা আপনার একমাত্র হাজব্যান্ডের স্ত্রী করতে স্ত্রীরটা হাজব্যান্ড করতে পারেন, অন্য কোনো বন্ধু বান্ধব দিয়ে এই কাজটা হবে না, ঠিক আছে, শুধু এটা করে নিয়ে আপনি ওটা কোনো চার রাস্তার মোড়ে গিয়ে ফেলে আসবেন, দেখবেন আস্তে আস্তে এরই পরপর শনিমঙ্গল যদি করেন পরপর তিনটে বা পাঁচটা শনিবার করবেন, মঙ্গলবার করে পাঁচটা করবেন, যে অমাবস্যা হয় পাঁচটা অমাবস্যা করবেন, করে দেখুন আস্তে আস্তে আপনার মধ্যে যে নেগেটিভ ঊর্জাটা আস্তে আস্তে বেরিয়ে যাবে, বা আপনার মধ্যে একটা আলাদা উদ্যম আসবে, আপনার শরীরে যে একটা প্রবলেম চলছিল বা এই অস্বস্তিগুলো ক্রিয়ে যাবে আপনার,
বা মনে করুন আপনার শরীরটা দিনকে দিন খুব রোগা হয়ে যাচ্ছে, আপনি লেথার্জি এসে আছে, খাওয়া দাওয়া করছেন, শরীরে ঠিক মতো আপনার ইয়ে পাচ্ছে, কোমরের গ্ল্যামারটা কমে যাচ্ছে, শরীরের ভাবছে কেটে বেরিয়ে যাচ্ছে আমার, এই ব্যাপারগুলো হলে দেখবেন আপনি তো আপনার হাতে ডেট অফ বার্থ না, আপনি কি বুঝবেন? আপনি চেষ্টা করবেন, আপনি যে নতুন জামা এটা টোটকা কিন্তু কোনো আমি কোনো ইয়ে দিচ্ছি, এটা রাতে জায়গায় নিয়ে যাবেন না ব্যাপারটাকে, নতুন যে জামা কাপড় কিনবেন কোনোদিনও নতুন জামা কাপড় ডাইরেক্ট ইউজ করবেন আপনারা। এদের ক্ষেত্রে যাদের এরকম প্রবলেম হয়, শরীরে কোমর শুকিয়ে যাচ্ছে, অল্প বয়সে আপনার শরীরটা মধ্যে কেন বুড়াচ্ছা ভাব এসে যাচ্ছে, বা চামড়াটা শুকিয়ে যাচ্ছে, আপনার সেই গ্লেজি ভাবটা নেই, কোমর যত দিন যাচ্ছে আপনার মধ্যে একটা ব্রিটিশ নেচার খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছেন, সবার সাথে রিলেশন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কী করবেন? নতুন জামা কাপড় কিনে এনে কোনোদিনও ডাইরেক্ট ইউজ করবেন, তার একটু সুতো নিয়ে নয় ছিঁড়ে ফেলে দেবেন বা পুড়িয়ে দেবেন, সবচেয়ে বেটার হবে পুড়িয়ে দেবেন। নতুন জামা কাপড় ডাইরেক্ট পরে আপনার কোনো শুভ কাজে যাবেন না, নতুন জামা কাপড় পরে আপনার কোনো রিলেশনে আবদ্ধ হবেন না, সেই সবসময় বারো বলছি, তাহলে সেই জায়গাটা আপনার ক্ষেত্রে ক্ষতি হবে, আপনার শরীরের ক্ষেত্রে ক্ষতি, মনের ক্ষেত্রেও ক্ষতি, আর্থিকও ক্ষতি হবে। যাদের মনে করুন এই শীতকালেও সরি টু সে একটু গায়ে নেগেটিভ কোনো স্মেল আসছে, তাহলে প্রত্যেক দিন জলে প্রত্যেকদিন যদি প্রত্যেকদিন নাও পারেন, হয়তো কর্মব্যস্তের মধ্যে সবসময় হয় না, ছেলে মেয়ে নির্বিশেষে সোমবার বা শুক্রবার বা দুদিনই নিজের স্নানে জলে একটু কর্পূর ফেলে স্নান করবেন, আস্তে আস্তে নেগেটিভ ঊর্জাটা বা কেউ যদি আপনাকে কোনো কিছু করেও থাকে নেগেটিভ ঊর্জাটা কেটে যাবে, নেগেটিভ ঊর্জাটা কেটে যাবে। এটা কিন্তু ছোটো ছোটো টোটকা, এগুলো করতে পারেন। আচ্ছা আরেকটা কথা বলি, যাদের মনে খুব লটারি কাটার নেশা আছে, আপনার হাতের সিচুয়েশানটা দেখবেন, আপনার বুথটা কী কন্ডিশনে আছে বা রাহুর কন্ডিশনটা কী আছে, লটারি কিন্তু মানে অন্য সব গ্রহ ভালো হলে হয় না, কোনটা ফাটকা ভাগ্য দেবে, কোন গ্রহটা আপনার অরিজিনাল ভাগ্য দেবে, কোনটা সদ্ভাগ্য দেবে, কোনো কর্ম খারাপ করেই যাবেন, অর্থ আসবে না, এগুলো দেখতে হয় আগে। আমি বারবার বলছি সবার ভাগ্য সমানভাবে উৎপত্তি উৎপন্ন হয় না, এমন লোকও তো আপনার জানেন, সবাই জানেন যে কিছু লোক খুব গরিব আজে গরিবানা থেকে সে আজে কয়েক কয়েক কোটি টাকার মালিক, আবার এক একজন আজ সারাজীবন কর্মই করে গেলেন কোনো রেজাল্টই পেলেন না, সেই গ্রহগুলো কিন্তু ফ্যাক্টর। তাহলে যদি লটারি কাটার ভাগ্যর ব্যাপার থাকে, নিজে নিজের ছকটা বের করে বা নিজের হাতে যাওয়াটা দেখুন যে আমার সিচুয়েশানে আমি আদার্স আরও গ্রহ দেখতে হয়, কিন্তু রাহুর কন্ডিশনটা দেখতে হবে, আপনার বুধের সিচুয়েশানটা দেখতে হবে, এইগুলো দেখতে হবে। কিন্তু দেখা যাবে এদের এক এক সময় এই যাদের লটারির ভাগ্য আছে এদের কিন্তু অনেক সময় ওই কী বলো পড়াশোনার লাইফে মাঝে মাঝে একটু কোনো ছেদ আসতে পারে, এইগুলো একটু মেলাতে হবে, কিন্তু সবার যে আসবে তা না, কিন্তু আমি বলছি এটা বাস্তব মানে একটা নর্মাল হরস্কোপের কথা বলছি, আমি কেন ইন্ডিভিজুয়াল হরস্কোপের কথা বলছি না, সুতরাং এটা গুলিয়ে ফেলবেন না। বা সাতটা জুয়া খেলছেন তাদের ক্ষেত্রেও কিন্তু হাতটা কিন্তু ভাইটাল বিচার, এই জিনিসগুলো এইভাবে বিচার করবেন। যাদের মনে করুন মানে বাস্তবে আমি এর আগে টোটকাটা দিয়েছিলাম, মনে করুন বাস্তুতে ওই সিলিং রয়েছে বা ওই কী বলে আপনার ওই লিন্টন টাইপের রয়েছে, তারা কী করবেন দুপাশের লিন্টনের দুপাশে দুটো ছোট ছোটো রূপোর বাসি স্বর্ণকারের কাছে বানিয়ে নিয়ে আসবেন, ওটা লাল শালুতে বেঁধে ওর মধ্যে একটু চন্দন লেগে দু কোণে লাগিয়ে রাখবেন। এই ছোটো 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 টোটকাগুলো যদি অ্যাপ্লাই করতেন অনেকাংশে ভালো থাকবেন, অনেকাংশে ভালো থাকবেন, করে দেখতে পারেন। যদি না রেজা পা অন্য টোটকা আরও দেবো, তারপর সেগুলো একটা যদি এটা খুব ভালো হয়ে যায় তাহলে আবার অন্য টোটকা অ্যাপ্লাই করবেন না দয়া করে, কারণ প্রত্যেকে এমন কিছু আমার ক্লায়েন্ট আছে এমন কিছু ভিউয়ার্স আমার কাছে কোনো আসেননি, তার যতগুলো টোটকে সব করে অ্যাপ্লাই করে কোনো কোনোটাই রেজাল্ট হয় না, ধৈর্য ধরে করতে যদি পারেন একটাকেই একটা রেজাল্ট দেবে, এটা মাথায় রাখবেন। যাই হোক আমি অনেক কিছু দেওয়ার চেষ্টা, অনেক কিছু ডিসকাশন করলাম আপনাদের মধ্যে জলের মতো বোধগম্য করে দেওয়ার চেষ্টা করেন, অ্যাস্ট্রোডিটাকে অ্যাস্ট্রোডি বোঝার চেষ্টা করেন, এই প্রোগ্রাম আমার ইউটিউবে থাকবে, প্রাথমিক অ্যাস্ট্রো সার্চ করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, তাহলে অনেক বেশি অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে, কেন আপনারাই আমাকে তৈরি করেছেন প্রাথমিক অ্যাস্ট্রো, আপনাদের জন্যই হয়েছি। আর যদি ভালো লাগে যদি আসার মনে করেন, ভিজিট আমার একই রয়েছে, এখন ভিজিট বাড়াইনি, খালি মালদার চেম্বারে ভিজিটটি একটু বাড়ানো রয়েছে সেটা সবাই জানেন। যাই হোক বুকিং নাম্বারটি ফোন করে দয়া করে ফোন করে নেবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন।